হঠাৎ করেই একটা অর্ডার আসলো 30 জনের ফ্রাইড রাইস আর চিকেন কষা রান্না করে দিতে হবে। এটা কিন্তু একটা পিকনিকের অর্ডার ছিল। হঠাৎ করে অর্ডার আসলে অনেক সময় কিন্তু আমাদের অনেক অসুবিধার মধ্যে পড়তে হয়, কিন্তু কিছু করার নেই, এটা আমাদের ব্যবসা, এটা আমাদের করতেই হবে। সেই মতো শুরু হয়ে গেল বাজারঘাট রান্না বান্না। ফ্রাইড রাইসের সব সবজি ভাজা হয়ে গেছে, এবার ভাতটা এর মধ্যে দিয়ে উপর থেকে ঘি ছড়িয়ে ভালো করে মিশিয়ে নেব। সবসময় এরকম রান্না বান্না হওয়ার কারণে বাড়িতে কিন্তু সবসময় আনন্দ ফুর্তি লেগেই থাকে, আর সময় যে কখন পেরিয়ে যায় বুঝতেই পারি না। এইভাবেই কেটে যায় আমাদের দিন। সব রান্না হয়ে গেছে, এবার ভ্যানে তুলে দিচ্ছি। আমার কথা শুনতে শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।